আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আমি আবারও আর একটা ভিডিও আপনাদের লগে শেয়ার করলাম। আর এই ভিডিওটা হইল কচুরমুখী দিয়া আমি ইলিশ মাছ রান্না করবো। এটাই আমি আপনার লগে শেয়ার করবো। প্লিজ আমার পুরো ভিডিওটা দেখবা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, লাইক দিবা। আর এই ইলিশ মাছ রান্নাটা হইল আমার ছোটোবেলায় আমার আম্মা, খালা, চাচি, ফুফু তারা এলে রান্না করতাম, খাইতাম, অনেক স্বাদ লাগতো। এখন আমি তারা রান্নার মতন এই রান্নাটা করলাম। আমি মুখে চুলাইয়া নিলাম। এখন ইলিশ মাছের পাত্তিটা আমি উঠে নিলাম। ইলিশ মাছটা সুন্দর করে কাটতে কুটটা নিমু। ছোট ছোট করে কাটতে নিছি। সব দিন তো বড় বড় করে কাটতে খাই, আজকে আমি ছোট করে কাটতে রান্না করলাম। আইলাখানি মাছ রান্না করলে মাছ ভালো লাগে খাইতে। আর এখানে আমি পেঁয়াজ, মরিচ, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে আমি ইলিশ মাছ মুখে রান্না করবো। ওটা পানি দিয়ে সব মশলার সাথে মিশিয়ে নিলাম। এই যে আমি মাছ আর মুখি আর মশলা বানিয়ে রাখছি, এগুলোই রান্না করবো। ছোটবেলায় এলাকা রান্না করতাম, আমার আম্মা খাইতাম, অনেক অনেক ভালো লাগতো। দিলাম আমি পেঁয়াজ, মশলা, এলাকানি বিকালবেলা আমার আম্মা রান্না করে যা সকালে খাইতাম, অনেক অনেক ভালো লাগতো, মজা লাগতো। তাই যে আমি রান্না করিলাম। পানি দিলাম একটু সিদ্ধ হওয়ার লেগে। আমার মুখে সিদ্ধ হয়ে গেছে। আমি মাছ দিলাম। অনেক রকম বিদেশের মুখে খাইতে নাকি ভালো লাগে না, আমরা যেভাবে রান্না করি দেশের মুখের মতনই খাইতে স্বাদ লাগে। ঢাকা দিলাম একটু সময়। দিলাম আমি এখন পানি, আবারও ঢাকা দিলাম, জাল দিলাম, রান্না করে যাবি। এই তো আমার ইলিশ মাছ আর মুখে রান্না শেষ। অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক মজার গ্রানও বার হয়েছে। এই যে ছোটোবেলা খাইতে আমার গ্রানে বড়ি যেতে দিই, সেম এইরকম গ্রান রয়ে দিছে। আমি লেবু শসা কাটটা নিমু। লেবু দিয়ে ইলিশ মাছ খাইতে অনেক মজা লাগে। আর
এখানে আমি সিদ্ধ চাউলের ভাত নিছি, আমরা সিদ্ধ চাউলই খাই, বিদেশি চাল। বিসমিল্লাহির রহমানির রহিম। হঠাৎ করে মনে হইল ওই ছোটবেলা যে আমার আম্মার রান্না হাতে খাইতাম, আমরা সব বাইরে মিলে অনেক ভালো লাগতো। তখন এলাকানে একটা তরকারি রান্না করবো আর খাইমু, চটপট করে রান্না করে নিলাম। আর বেশি করি ছোটবেলার সময়টারে মিস করলাম, বেশি করি। আর আজ এখানে বিদায়, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ। সবাইকে ধন্যবাদ আমার পুরো ভিডিও দেখার লাগে, আমার পাশে থাকার লাগে।